আসসালামু আলাইকুম। রাজিয়াস কুকবুকের আজকের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কি লোভনীয় একটা রেসিপি নিয়ে এসেছি। বলুন তো এটা কি? হ্যাঁ, ঠিকই ধরেছেন। এটা হচ্ছে একটা শুটকি ভুনা, লইট্টা শুটকি টমেটো দিয়ে লাল লাল একটা ভুনা। শুটকি প্রেমীদের কাছে এই জিনিস যেন এক অমৃত সম, তাই না? চলুন খুব বেশি কথা না বাড়িয়ে শুটকি ভুনায় কী কী লাগছে আর কিভাবে করতে হয় আমি একটু দেখিয়ে দিই। প্রথমে আমরা শুটকিগুলোকে এই যে ভালো করে যে শুটকির যে এক্সট্রা মাথাটা থাকে, তারপর যা যা থাকে ফেলে দেওয়ার মতো, সেগুলো কেটে 1 ইঞ্চি পরিমাণ করে টুকরো টুকরো করে আমরা এটাকে ভালো করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যেন বালু টালু সেগুলো ভালো করে পরিষ্কার হয়ে যায়। তারপর আমরা ফুটন্ত পানিতে শুটকিগুলোকে একটু সেদ্ধ করে নেব। অনেকে শুটকির গন্ধের জন্য খেতে পারেন না। আমি যেভাবে করছি এভাবে রান্না করলে ইনশাআল্লাহ কোনো গন্ধ আপনাদের নাকে আর লাগবে না। এই যে আমরা এভাবে একটু শুটকিগুলোকে ভালো করে পানির মধ্যে ফুটিয়ে নেব। এরকম যখন ফুটন্ত টকবক অবস্থা থাকবে তখন আমরা শুটকিগুলোকে নামিয়ে ঠান্ডা করে ওই পানির মধ্যেই ঠান্ডা করে নেব। তারপর পানি নর্মাল হলে পরিষ্কার করে ধুয়ে এখন একটু ভেজে নেব। এই যে পাত্রে তেল দিয়ে আমরা শুটকিগুলোকে মিডিয়াম থেকে হাই আঁচেই আমরা শুটকিগুলোকে একটু ভালো করে নেড়েচেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে আমরা একটু লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এখন সেই পাত্রেই আমরা আরও একটু তেল দিয়ে, শুটকিতে কিন্তু একটু তেল মশলা বেশি ব্যবহার করা হয় আমরা জানি নিশ্চয়ই সবাই। তেল দিয়ে তার মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর তার মধ্যে দেব আমরা রসুন কুচি। আমরা কিন্তু শুটকিতে কাটা মশলা বাটা মশলা দুই ধরনের মশলাই ব্যবহার করব। প্রথমে কাটা মশলাগুলো মানে পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলোকে একটু ভেজে নেব। জাস্ট একটা কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিচ্ছি। শুটকিটা যেহেতু আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ আর সে ঝাল খেতে একদমই পারে না, তাই তার জন্য আমি ঝালটা কমিয়ে দিচ্ছি। কিন্তু আমার একটা সাজেশন থাকবে যে যারা শুটকি পছন্দ করেন তারা নিশ্চয়ই ঝাল ঝাল শুটকিটাই পছন্দ করেন, তারা একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন। কাঁচামরিচ আর শুকনো মরিচ দুটোই একটু বাড়িয়ে দেবেন, তাহলে খেতে কিন্তু আরও অনেক বেশি মজা হবে। এই যে আমরা একটু কাটা মশলাগুলোকে তেলের মধ্যে একটু হালকা লাল করে ভেজে নেব, মানে খুব বেশি ভাজা হবে না, একটু হালকা লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আমরা একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু টমেটোগুলোকে আমরা এই যে কাটা মশলার সাথে ভালো করে ভেজে নেব। টমেটোটা কিন্তু ভাজতে ভাজতেই এই যে তেলের মধ্যে একদম গলে গলে যাবে। আমরা একটু গ্রেভি টাইপের ভুনাটা করব, তাই সেই জন্য আমরা এখন বাটা মশলাও কিছু অ্যাড করে দেব। এই যে এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা অ্যাড করে দিলাম। পরিমাণটা আমি আবারও বলছি, ডেসক্রিপশন বক্সে সবই লেখা থাকবে, তাই আমি এখন আর মুখে বলছি না। এই যে একটু ভেজে ভেজে নেবেন। এখানে আমি ফ্রোজেন পেঁয়াজটা ব্যবহার করেছি, সেই জন্য এই যে একটু শক্ত শক্ত দেখা যাচ্ছে, এইটাকে আমরা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করলেই এটা সফট হয়ে যাবে। এই যে একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখবেন যে পাশে মনে হবে যে হ্যাঁ একটু লেগে লেগে যাচ্ছে, পুড়ে পুড়ে যাচ্ছে, মানে মানে কাঁচা যে ভাবটা মশলার সেটা যেন চলে যায়, টমেটোর কাঁচা ভাবটা, বাটা মশলার কাঁচা ভাবটা সবটা যখন চলে যাবে তখন আমরা এই মশলার মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা আমি আগেই বলেছি ঝাল বেশি খেলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আর সামান্য একটু জিরে গুঁড়ো আমি অ্যাড করে দিলাম, যেহেতু কোনো গন্ধ যেন না আসে আর শুটকিটা যেন খেতে আরেকটু ভালো হয়, সেই জন্য খুব সামান্য একটু জিরে গুঁড়ো অ্যাড করেছি। এখানে আমি 1 কাপ পরিমাণ শুটকি যেহেতু ব্যবহার করছি, মশলাটাও কিন্তু সেই অনুযায়ী ব্যবহার করছি, খুব বেশি না। এই যে একটু ভালো করে টমেটোগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছিলাম, আর গুঁড়ো মশলাগুলোও আমি এটার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছিলাম। এই যে দেখুন, এখন আমি 1/2 কাপের মতো পানি অ্যাড করে দিলাম, মানে মশলাটা শুধু কষানোর জন্য। পুরো মশলাটা ভালো করে যেন কষানো যায়, গুঁড়ো মশলা, বাটা মশলা আর টমেটো, মানে সব কিছু খুব ভালো করে একটা ব্লেন্ড যেন তৈরি হয়, সেই জন্য আমরা পানি দিয়ে এখন ভালো করে পুরো মশলাটা কষিয়ে নেব।
একটু সময় নিয়ে ভালো করে কষাবেন, যাতে মানে মশলাটা থেকে কোনো পানি না থাকে। একদম ভালো করে মানে পোড়া পোড়া করে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নাই কিন্তু মশলাটা কষানোর উপর স্বাদ অনেকটা ডিপেন্ড করে। মশলা কষানো, আমার মা বলতো যে মশলা কষানোটা ভালো না হলে কিন্তু পুরো রান্নাটাই আর ভালো হয় না। এই যে আমরা খুব ভালো করে মশলাগুলোকে তেলের মধ্যে একদম ভুনে নিচ্ছিলাম। তেলটা যখন একদম ছেড়ে দেবে, উপরে ভেসে ভেসে উঠবে, সেই সময়ে আমরা ভাজা শুটকিগুলো অ্যাড করে দেব। এই যে দেখুন, শুটকিগুলো কিন্তু সেদ্ধ করা, ধোয়া, ভাজতে ভাজতেই অনেকটা ভেঙে ভেঙে যাবে। অনেকে শুটকিটা একটু ছেঁচে ব্যবহার করেন। আমি আসলে এভাবেই ব্যবহার করি, কারণ এই ভাজা, সেদ্ধ এভাবে নাড়াচাড়া করতে করতে শুটকি এমনিতেই অনেকটা ভেঙে ভেঙে যায়, তাই আমি আলাদা করে আর ছেঁচে ব্যবহার করিনি। এখন শুটকিটাকে এই মশলার সাথে আমরা খুব ভালো করে কষিয়ে নেব। এই যে ভালো করে আমরা মশলাগুলোর সাথে কষিয়ে নিচ্ছি, একদম খুব একটা ড্রাই, একটু ভুনা যেন হয় সেরকম। এই যে একটু ভাজা ভাজা করে খুব সুন্দর করে শুটকিগুলোকে আমরা একটু সময় নিয়ে কষাবো। এই যে মনে হচ্ছে যে পোড়া পোড়া পাশে লেগে লেগে গেছে, এই পর্যায়ে আমরা ঝোলের জন্য একটু পানি অ্যাড করে দেব। ঝোল বলতে আমরা তো খুব বেশি ঝোল এখানে থাকবে না, জাস্ট একটু গ্রেভি টাইপের হবে, সেরকম আমরা ততটুকু পরিমাণ পানি অ্যাড করে দেব। এই যে পানিটা দেওয়ার পরে আমি সম্পূর্ণ মশলা, শুটকি মানে সব কিছু যেন একসাথে মিশে যায় সেরকম ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছিলাম। এই পর্যায়ে আমরা শুটকিগুলোর একটু ভালো ফ্লেভারের জন্য ধনিয়া পাতা অ্যাড করে দেব। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমরা এখন একটু ঢাকা দিয়ে দেব, কারণ মানে ধনিয়া পাতাটা যেন একটু মানে মিশে যায় শুটকিটার সাথে, ধনিয়া পাতার গন্ধটা আর একটু সেদ্ধ হয়ে যাবে। আর যতটুকু পানি দিয়েছি ওটাও আমরা এর মধ্যে শুকিয়ে ফেলবো। জাস্ট 5 মিনিটের মতো আমরা একটু জাল করব। এই যে দেখুন, শুটকিটা মানে একদম পারফেক্টলি আমাদের রেডি হয়ে গেছে। ধনিয়া পাতাটাও একটু সেদ্ধ হয়ে এসেছে, মানে মিশে গেছে ধনিয়া পাতার স্বাদ, গন্ধটা সম্পূর্ণ শুটকির সাথে। আর তেলটাও উপরে একটু ভেসে ভেসে এসেছে। এই একটু মাখা মাখা অবস্থায় আমরা নামিয়ে নেব, কারণ ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু আরও একটু জমে যাবে, আরও একটু গাঢ় হয়ে যাবে। এই যে উপরে তেল ভাসা অবস্থায় আমরা এটাকে নামিয়ে পরিবেশন করে দেব। চলে এলাম পরিবেশন করতে। দেখুন মানে কত সুন্দর লাগছে, দেখতেই মনে হচ্ছে যে হ্যাঁ, এখনই একটা চামচ দিয়ে, এক চামচ নিয়ে 1 প্লেট ভাত খেয়ে সাবার করে ফেলি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আপনারা বাসায় ট্রাই করবেন। আর ভালো করে আমাকে জানাবেন যে কিভাবে আপনারা মানে শুটকি রান্না করেন, বা আরও কী কী করে আমি শুটকিটাকে আরও ভালোভাবে রান্না করতে পারি। আমি কিন্তু আপনাদের কাছ থেকেও শিখতে চাই, আর শেখার তো কোনো শেষ হয় না। প্লিজ আপনারা আমাকে জানাবেন। আর আমি যে রেসিপিটা দিলাম এভাবেও আপনারা ট্রাই করে আমাকে লিখবেন। আজকে এ পর্যন্তই। প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আল্লাহ হাফেজ।